109 টাকা পার ডে দিয়ে কিন্তু পেয়ে যাবেন স্যামসাং এর লেটেস্ট S26 এন্ড ভিভোর লেটেস্ট X300 এসিতেও চলছে কিন্তু 18 থেকে 21 মাস অবধি নো কস্ট ইএমআই এর সুবিধা। শুধুমাত্র 11,999 টাকায় স্যামসাং এর লেটেস্ট 5G মডেল পেয়ে যাবেন। টিভি থেকে শুরু করে ফ্রিজ, তার সাথে রয়েছে এয়ার কন্ডিশনার, সেগুলো চলছে কিন্তু ধামাকা সেল প্রিয়া মোবাইল পার্কে। এছাড়াও কিন্তু আপনারা লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করতে পারেন প্রিয়া মোবাইল পার্কে। আইফোন 17 এর ডেমো আপনারা কিন্তু পেয়ে যাবেন, আইফোন এয়ার এর ডেমো পেয়ে যাবেন, যেমন প্রো ম্যাক্স এর ডেমো পেয়ে যাবেন। ডেমো এক্সপিরিয়েন্স করে দেন কিন্তু সিল প্যাক ফোন আপনারা পারচেজ করতে পারবেন। তার সাথে আপনার পুরনো ফোন, অ্যান্ড্রয়েড হোক বা যে কোনো ব্র্যান্ডের ফোন হোক, যে কোনো ব্র্যান্ডের ফোন থেকে আপনার যত ডেটা আছে সব কিন্তু আপনার নতুন আইফোনে ট্রান্সফার করে দেওয়ার ব্যবস্থা রয়েছে প্রিয়া মোবাইল পার্কে। দাদা কাস্টমারের এত ভিড় কি অফার? প্রিয়া মোবাইল পার্কে চলছে বিগেস্ট সামার অফার, যেখানে 90% অবধি ক্যাশব্যাক জিতে নেওয়ার সুযোগ রয়েছে। ফোন কিনুন আর এসি জেতার সুযোগ রয়েছে, আর এসি জিতে কিন্তু 5G ফোন জেতার সুযোগ রয়েছে। অফার দেবো তো আজকে একদম 90% অবধি ক্যাশব্যাকের অফার। চলো পুরোটা দেখো থাকবে। नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए। So guys, do like and share দারুণ আপডেটস পেতে থাকবেন। Support Santa Business Idea. আমরা রয়েছি কিন্তু এখন আমাদের বিরাটি ব্রাঞ্চে, যেখানে আপনারা শুধু ফোনের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সবকিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে, আর তাও কিন্তু নো কস্ট ইএমআইতে, আর অন্য জায়গা থেকে অনেক কমে। আর এসি কিনলে কিন্তু আমরা 24 আওয়ার্সের মধ্যে ডেলিভারি আর ইনস্টলেশন করে দিচ্ছি এখনো আজকের ডেটও। তার সাথে ব্র্যাকেট থেকে শুরু করে অনেক রকম অ্যাসিওর গিফট রয়েছে এসির সাথে। আইফোন 15 যেটার দাম রয়েছে 60,000 টাকা, সেটা কিন্তু আপনার এফেক্টিভ পড়বে অনলি 6,000 টাকা। যেটা আইফোন 17 যেটার দাম রয়েছে প্রায় 80,000 টাকা, সেটা কিন্তু আপনার এফেক্টিভ পড়বে অনলি 8,000 টাকা। কারণ প্রিয়া মোবাইল পার্কে কিন্তু 90% ক্যাশব্যাকের অফার। আপনি যে কোনো স্মার্টফোন পারচেজ করে 90% ক্যাশব্যাক পেয়ে যেতে পারেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। অনলি 10% এফেক্টিভ প্রাইসে হয়ে যাবে কিন্তু আপনার স্বপ্নের ফোন। এছাড়া রয়েছে 24 মান্থস অবধি নো কস্ট ইএমআই, 114 টাকা পার ডে ইএমআইতে আইফোন 17, 95 টাকা পার ডে ইএমআইতে আইফোন 16 এন্ড 82 রুপিস পার ডে ইএমআইতে আইফোন 15। তার সাথে রয়েছে 15 রকমের অ্যাসিওর গিফট এন্ড ফোন কিনে এসি জেতারও সুযোগ। তো টোটাল 5টা অফার চলছে, যেখানে রয়েছে অ্যাসিওর গিফট, নো কস্ট ইএমআই, এক্সচেঞ্জের অফার, 90% ক্যাশব্যাক জেতার সুযোগ এন্ড এসি জেতার সুযোগ। 109 টাকা পার ডে দিয়ে কিন্তু পেয়ে যাবেন স্যামসাং এর লেটেস্ট S26 এন্ড ভিভোর লেটেস্ট X300। যারা আমাদের ভিডিও প্রথমবার দেখেন তাদের উদ্দেশ্যে বলি, যারা নতুন ফোন নিতে চাইছেন তো প্রিয়া মোবাইল পার্কে কিন্তু সবকিছু ব্র্যান্ড নিউ অথরাইজড প্রোডাক্টের উপর ডিল করা হয়। স্যামসাং থেকে ভিভো, ওপো, রেডমি, রিয়েলমি, মোটোরোলা, ওয়ানপ্লাস, নাথিং, পিক্সেল সকল ধরনের ব্র্যান্ডেড ফোন কিন্তু আমরা ব্র্যান্ড নিউ অথরাইজড ফোন কিন্তু আমরা ডিল করে থাকি। আপনারা আমাদের কাছে লাইভ ডেমো এক্সপিরিয়েন্স দেন, দেন কিন্তু সিল প্যাক ফোন আমাদের থেকে পারচেজ করতে পারেন, তাও কিন্তু অনলাইন থেকে কম প্রাইসে। আর 24 মান্থ অবধি নো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। দেখুন স্যামসাং থেকে শুরু করে ভিভো, ওপো সবকিছু ডেমো ওইভাবে এক্সপিরিয়েন্স করতে পারেন। যেমন ভিভো X300 FE, যেমন লেন্স কিট সবকিছু কিন্তু আমাদের কাছে ডেমো এক্সপিরিয়েন্স করে দেন কিন্তু সিল প্যাক ফোন কিনতে পারবেন, তাও অনলাইন থেকে কম প্রাইসে। রয়েছে 24 মান্থ অবধি নো কস্ট ইএমআই, আর ক্যাশের মাধ্যমে মানে ইউপিআই এর মাধ্যমে আমাদের কাছে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকে। অনলাইন থেকে 2,000, 3,000 থেকে 10,000 টাকা অবধি ডিসকাউন্ট পাবেন। যেমন স্যামসাং ফোল্ড 7 আপনারা কিন্তু অনলাইন থেকে অনেক কমে পেয়ে যাবেন। লেটেস্ট মডেল স্যামসাং গ্যালাক্সি S26 অনলাইন থেকে আপনারা 8,000 টাকা কমে পেয়ে যাবেন, এন্ড S26 আলট্রা 9,000 টাকা কমে পেয়ে যাবেন। তার সাথে 24 মান্থের নো কস্ট ইএমআই। স্যামসাং এর 5G ফোন আমাদের কাছে 11,999 টাকা থেকে শুরু হচ্ছে। কোনো মার্কেট ঘুরে দেখে নেবেন, কোথাও পাবেন না 11,999 টাকা 5G ফোন। প্রিয়া মোবাইল পার্কে হিউজ কোয়ান্টিটিতে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার সাথে রয়েছে কিন্তু অ্যাসিওরড গিফট, যেমন স্যামসাং গ্যালাক্সি A07 5G, সেখানে 1,000 টাকা ডিসকাউন্ট আছে। A17 5G 1,000 টাকা ডিসকাউন্ট আছে। A37 এ পেয়ে যাবেন 5,000 ডিসকাউন্ট, A57 7,000 অবধি ডিসকাউন্ট। আর এগুলো কিন্তু সব ডেমো, আপনারা কিন্তু দেন এক্সপিরিয়েন্স করে পুরোনো ফোন এক্সচেঞ্জ করতে চাইলে ডেটা ট্রান্সফার আমাদের কাছে ব্যবস্থা রয়েছে। ভাঙা থেকে যেরকম কন্ডিশনের ফোন নিয়ে যাবেন সেরকম এক্সচেঞ্জ ভ্যালু কিন্তু প্রিয়া মোবাইল পার্কে পাবেন। ওপো নিউলি লঞ্চ ফাইন্ড X9s, যেটা কিন্তু আপনারা 109 টাকা পার ডে ইএমআই তে পেয়ে যাবেন প্রিয়া মোবাইল পার্ক থেকে, কারণ 24 মান্থের নো কস্ট ইএমআই আছে। আর ক্যাশে বা ইউপিআই তে পারচেজ করলে বা ক্রেডিট কার্ডে পারচেজ করলে ইনস্ট্যান্ট 10,000 ডিসকাউন্ট রয়েছে কিন্তু প্রিয়া মোবাইল পার্ক থেকে। তার সাথে অ্যাসিওর গিফট তো রয়েছে 15 রকমের বার্ডস থেকে শুরু করে ওয়াচ, নেক ব্যান্ড, স্পিকার, হটপট, লাঞ্চ বক্স, আয়রন কি নেই আপনারা কিন্তু ফোনের সাথে সাথে গিফটও চুজ করে নিয়ে যেতে পারবেন। তো রেডমি, রিয়েলমি, ওপো, ভিভো সব রকম ব্র্যান্ড কিন্তু পেয়ে যাবেন লেটেস্ট মডেল থেকে। রিয়েলমি 16T থেকে শুরু করে রিয়েলমি 16 সবকিছু কিন্তু হিউজ কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল রয়েছে। নাথিং রয়েছে, ওয়ানপ্লাস রয়েছে, কিন্তু এগুলো কিন্তু আপনারা লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করতে পারবেন। তার সাথে নো কস্ট ইএমআই কিন্তু রয়েছে, আর অ্যাসিওর গিফটও রয়েছে। আমাদের কাছে সকল ব্র্যান্ডের এসি পেয়ে যাবেন, ডাইকিন থেকে শুরু করে হিটাচি, কেরিয়ার, ভোল্টাস, প্যানাসোনিক, যত গোদরেজ থেকে শুরু যত ব্র্যান্ডের রয়েছে
সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তার সাথে নো কস্ট ইএমআই রয়েছে, যেমন ফ্রিজের মধ্যে কিন্তু আপনারা স্যামসাং, ওয়াইলপুল, এলজি, হায়ার সব কোম্পানির রেফ্রিজারেটর আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। ফ্রিজ থেকে শুরু করে দেখুন এখানে কিন্তু এত স্টক, জাস্ট এসে দেখুন লোড হচ্ছে, প্রতিদিন এত স্টক আসে আর প্রতিদিন যায়, আমাদের কিন্তু পুরো লোড রয়েছে কিন্তু ভর্তি ভর্তি ফ্রিজ থেকে শুরু করে সব কিছু রয়েছে, অল ব্র্যান্ডেড কিন্তু। আজকের ডেটে সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট সেটা হলো মোটরোলা, সেগুলো কিন্তু আমাদের কাছে দেখুন অ্যাভেলেবেল রয়েছে। মোটরোলা S70 ফিউশন থেকে S70 Pro, G37 যেগুলো সব জাস্ট নতুন আজকে বা কালকের মধ্যে লঞ্চ হয়েছে, সেগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, হিউজ কোয়ান্টিটি রয়েছে। আর এগুলোতে কিন্তু নো কস্ট ইএমআই থেকে শুরু করে আপনারা কিন্তু লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করতে পারবেন। Disclaimer: the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business. नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।